আসসালামু আলাইকুম। ওয়েলকাম ফ্রম ইলেকট্রিক্যাল অনলাইন সলিউশন। দেখতে পাচ্ছেন এখানে দুটি কম্বাইন সকেট টু গ্যাং বোর্ডের মাধ্যমে কানেকশন করা হয়েছে। এর মাধ্যমে এই কানেকশনের মাধ্যমে বিভিন্ন উপকারিতা আছে। ফুল ভিডিওটি দেখবেন, তাহলে শিখতে পারবেন কিভাবে এই কানেকশনটা করা হয়েছে। এটার মাধ্যমে দেখতে পাচ্ছেন আমার এখানে কম্পিউটার আছে, পিসি অর্থাৎ ডেস্কটপ কম্পিউটার, এবং এখানে রাউটার আছে। এই রাউটারটা ওয়াইফাই ব্যবহার করার জন্য রাউটার কিন্তু সবসময় চালু রাখতে হয়। এবং পিসির ক্ষেত্রে বলি, যখন আপনি কম্পিউটার ইউজ করবেন অর্থাৎ ব্যবহার করবেন, তখন কিন্তু কম্পিউটারটা অন রাখতে হয়। এবং যখন আপনি চালাবেন না, তখন কিন্তু কম্পিউটারটা অর্থাৎ পিসিটা অফ রাখতে হয়। অফ রাখার পরে অনেক সময় দেখা যায় আমাদের পাওয়ার সাপ্লাইটা অফ করে দিতে হয়, কারণ সারা রাত্র পাওয়ার সাপ্লাই দিয়ে রাখলে এর ভিতরে একটা পাওয়ার কনজিউম করে, একটা পাওয়ার খরচ হয়। সেক্ষেত্রে এই পাওয়ারটা আমাদের অফ করে দিতে হয়। তো একটা যদি মাল্টিপ্লাগের মাধ্যমে আমি ইউজ করি, তাহলে কিন্তু অনেক মাল্টিপ্লাগে একটা সুইচ থাকে বা কয়েকটা সুইচ থাকে প্রতিটা পোর্টের জন্য, কিন্তু এই সুইচগুলো খুবই নর্মাল থাকে, যার কারণে কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। আর মাল্টিপ্লাগে যেগুলো একটা সুইচ থাকে, ওই একটা সুইচ অফ করে দিলে সবগুলো কানেকশন অফ অফ হয়ে যায়। অর্থাৎ সেক্ষেত্রে আপনার মাল্টিপ্লাগ, পিসি সব কিছু একসাথে অফ হয়ে যাবে। কিন্তু এখানে আমার দরকার ছিল যে রাউটারটা শুধুমাত্র অন থাকবে, অর্থাৎ ওয়াইফাই শুধুমাত্র অন থাকবে, বা ওয়াইফাই কেন, আপনি যেটাই প্রয়োজন সেটা শুধুমাত্র অন রাখবেন, বাকিগুলো অফ রাখবেন। সেক্ষেত্রে এইরকম একটা বোর্ড আপনারা যদি বানিয়ে নিতে পারেন, সেটা অনেক টেকসই হবে, মজবুত হবে, এবং অনেক হেভি মানের হবে, এবং দীর্ঘমেয়াদী হবে। তো সেটা কিভাবে তৈরি করব, সেজন্য আমার সাথেই থাকুন, দেখতে থাকুন ফুল ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুটি বোর্ডে দু ধরনের প্লাগ লাগানো আছে। আমার পিসিতে যে যে প্লাগগুলো দরকার হবে, অর্থাৎ এখানে যে আমার স্পিকার আছে, পিসি আছে, মনিটর আছে, এগুলোর প্লাগ সবগুলো আমি একটা বোর্ডে লাগিয়েছি। এবং রাউটারের জন্য যে দুটি প্লাগ আছে অর্থাৎ অ্যাডাপ্টার আছে, সেই দুটি অ্যাডাপ্টার আমি অন্য বোর্ডে লাগিয়েছি। এখন যেটা যখন অফ করতে হবে, সেই বোর্ডের সুইচটা আমি অফ করে দিলেই হবে। কিন্তু এটা কিন্তু মাল্টিপ্লাগের চেয়ে অনেক গুণে বেশি ভালো এবং মজবুত। তো কিভাবে তৈরি করলাম, এগুলো সব কিন্তু আমার নিজে তৈরি করা, এবং আগেই তৈরি করছিলাম। এখন জাস্ট আপনাদেরকে খুলে আবার আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে এই তৈরি করতে পারবেন নিজেই। প্রথমে আমি এই মাল্টিপ্লাগের মাধ্যমে ইউজ করতাম। তো এই মাল্টিপ্লাগে হচ্ছে কি একটা সুইচ, এই একটা সুইচ যখন আমি অফ করতাম সবগুলো অফ হয়ে যেত, আবার এই একটা সুইচ যখন অন করতাম সবগুলো অন হয়ে যেত। তো এই জন্য এটা আমার এক ধরনের বিরক্ত ছিল, যার কারণে আমি যখন পিসি অফ করার পরে আমি যখন এই প্লাগগুলো উঠাতে হতো, অথবা আমার সুইচ অফ করে দিতে হতো। সুইচ অফ করলে দেখা যেত আমার ওয়াইফাই লাইনও অফ হয়ে যেত। তো চলুন এবার দেখি বোর্ডটা কিভাবে কানেকশন করছি, সেটা আপনাদেরকে দেখাই। দেখতে পেলেন আমি এখানে যে প্লাগগুলো লাগানো ছিল, অর্থাৎ এই যে পিসির প্লাগগুলো, স্পিকারের প্লাগগুলো সবগুলো আমি খুলে আলাদা করে রেখেছি আমার। এখন দেখেন এই যে এক্সটেনশন বক্সটা, এখানে আমি টু গ্যাংয়ের একটা প্লাস্টিক বোর্ড ইউজ করছি। এই একটা বোর্ডে আপনারা দুটো কম্বাইন সকেট অনায়াসে লাগাতে পারবেন। ঠিক আছে, দেখতে পেলেন একটাই বোর্ড। আর এর যে কানেকশনটা অর্থাৎ কানেকশন ওয়্যার, এর লাইনটা আমি কোথা থেকে নিয়েছি, লাইনটা নিয়েছি হচ্ছে, আমি এখানে দেখতে পাচ্ছেন একটা হোল্ডার লাগানো আছে। এই হোল্ডারটা আমার কোনো কাজে আসতেছে না, হোল্ডারটা অযথাই পড়ে আছে এখানে, এটার মাধ্যমে আমি কোনো লাইট ইউজ করতেছি না। তো এটার মাধ্যমে এই লাইনটা নিয়েছি। এই হোল্ডারের যে সুইচটা আছে, এই সুইচের মাধ্যমে আমি এইখানে লাইন দিয়ে থাকি। সুইচটা অফ করলে লাইন, টোটাল লাইন অফ হয়ে যায়, মেইন সুইচ হিসেবে এখানে কাজ করে। এখানে লাইন দেওয়া আছে, আমি যদি এটা অন করে দেই, অন করার সাথে সাথে কিন্তু এটা ওপেন হয়ে গেছে, এটা অফ আছে। আবার যদি এটা অন করি, দেখতে পাচ্ছেন এটা, ওটা লাইট জ্বললো, এটা অফ করলো। এখানে অনেকে দেখতে পাবেন আপনাদের যে বাসায় যে বোর্ডটা সেটা অন্যরকম। এখানে যেমন এই দেখতে পাচ্ছেন তিনটা পোর্টের এক একটা লাগানো যায়, প্লাগ এখানে লাগানো যায়। আপনাদেরটা একটা দেখতে পারবেন এখানে চিকন পিনের পোর্ট, অর্থাৎ ওই পোর্টটা অযথাই থাকে, এটা ব্যবহার করা যায় না। আর আমি যেটা ইউজ করছি, এটা কিন্তু আপনি যে কোনো প্লাগ এখানে লাগাতে পারবেন, যে কোনো প্লাগ ইউজ করতে পারবেন। ঠিক আছে, এই জন্য আমার সুবিধার জন্য আমি এই প্লাগটা, এই বোর্ডটা ইউজ করছি। আপনারা দোকান থেকে এটা খুঁজে নেবেন যে এই পিনের বোর্ডটা দেন, তাহলে আমি সব কাজ ইউজ করতে পারবো। দাম কিন্তু একই। দেখতে পারলেন আপনারা কানেকশন যে বোর্ডটা, এর বোর্ডের কানেকশনগুলো সবগুলো আমি খুলে ফেলেছি, এবং এটা হচ্ছে উপরে ঢাকনা,
প্রতিটা বোর্ডে উপরে ঢাকনা আছে। তো এই ঢাকনাটা এখন যেহেতু লাইন নিয়ে আমি সব খালি হাতেই ধরতে পারতেছি। আর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইচে অনেক বোর্ডে সুইচের 2টা পয়েন্ট থাকে। তো এই বোর্ডটার সুইচের পয়েন্ট হচ্ছে একটা, অর্থাৎ কানেকশন ওয়্যার লাগানোর জন্য যে পোর্ট সেটা হচ্ছে একটা। এখানে দেখতে পাচ্ছেন এল লেখা আছে, এটা হচ্ছে সুইচ। এই সুইচের পিছনেই একটা মাত্র পোর্ট দেওয়া আছে। এটা হচ্ছে লাইন, অর্থাৎ ফেজ লাইনটা আসার পরে এখানে লাগবে। ঠিক আছে, এটা হচ্ছে তার বাহ্যিক রূপ। এরপরে এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা, কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না, মানে এক হাত থেকে ভিডিও করতেছি তো যার কারণে ঠিকমতো দেখাতে পারছি কিনা আমি জানি না। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউট্রাল। এই নিউট্রাল তারটা এখানে লাগাতে হবে, আর সুইচে শুধুমাত্র লাইনটা অর্থাৎ ফেজ তারটা লাগালেই হবে, আর বাকি যে কানেকশনগুলো আছে এগুলো না লাগালে হবে আমাদের। এই বোর্ডটার ডিজাইনটাই এমন করা, দেখতে পাচ্ছেন L2, এটার উপরে একটা ছোট্ট একটা কাভার দিয়ে লাগানো আছে, যার কারণে এটা কোনো কাজে আসবে না। শুধুমাত্র সুইচের পিছনে এটাই লাগাবো আমরা ফেজ লাইন, এবং নিউট্রালে শুধুমাত্র নিউট্রাল তারটা লাগাবো। ফেজ লাইনটা লাগানোর পরে সুইচ যখন অন করব পুরো বোর্ডে আমাদের লাইন পেয়ে যাবে। সুইচ অফ করলে লাইন চলে যাবে, এবং নিউট্রাল তারটা লাগানোর সাথে এই পুরো বোর্ডে নিউট্রাল লাইনটা আমাদের পেয়ে যাবে। ঠিক আছে, এছাড়া আর কোথাও কোনো কানেকশন দরকার নাই, আর্থিং দরকার নেই আমাদের এটার ক্ষেত্রে। এবার আমরা দ্বিতীয় বোর্ডটা দেখব যে ওটার কানেকশন কীরকম। তো এটা রেখে দিচ্ছি। এটার কানেকশনও দেখতে পাবেন আপনারা প্রায় সেম দেখতে পাচ্ছেন। এখানেও সুইচের পিছনে একটা মাত্র কানেকশন পোর্ট আছে, অর্থাৎ তার লাগানোর জন্য একটাই জায়গা আছে। এখানে আপনারা এই তারটা লাগাবেন ফেজ লাইনটা। আর এর নিচে দেখতে পাচ্ছেন আর্থিং। তো প্লাস্টিক বোর্ডের ক্ষেত্রে আর্থিংয়ের দরকার হয় না। এটা হচ্ছে নিউট্রাল। নিউট্রালের পাশে দেখতে পাচ্ছেন L2 অর্থাৎ ফেজ লাইন সুইচ থেকে নিয়ে আসার পর এখানে লাগানো হয়। তো এটার ক্ষেত্রে আমাদের এরকম দরকার না, যেহেতু একটাই সুইচের পিছনে পোর্ট, ওটায় শুধুমাত্র ফেজ তারটা লাগালেই হবে। আর L2 এরকম ফাঁকাই থাকবে, আমাদের কোনো কাজে আসবে না। তো এবার আমরা কানেকশন দেব। কানেকশনটা কিভাবে দেই পুরো ভিডিওটা দেখবেন। এবার আমরা চলে যাব কানেকশনে। এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু এটা আমি আগে একবার কানেকশন দেওয়া ছিল, এখন জাস্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে মেইন যে লাইনটা এখানে নিয়ে আসছি, সেটা হচ্ছে আমি তারের মাঝখান থেকে একটু আবরণ উঠিয়ে তারপরে কানেকশন দিয়েছি, এক্সট্রা কোনো তার ইউজ করি নাই। এখানে এই লাইনে এখন কোনো কারেন্ট সাপ্লাই নেই। তো লাইনটা কোথা থেকে আসছে সেটা যদি আপনাদেরকে আরেকবার সরাসরি দেখাই, এখানে হোল্ডার থেকে আসছে, এবং হোল্ডারের যে সুইচটা সেটা হচ্ছে এটা। এই সুইচটা যখন অন করি তখনই ওখানে পাওয়ার পায়, এবং যখন আমি অফ করি তখন এখানে পাওয়ার থাকে না। তো এখন সুইচটা অফ করা আছে, তাই আমি খালি হাতে ধরলেও কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন এখানে একটু যে তারের যে মাঝখানে কেবল একটু আবরণটা উঠিয়ে আমি ভাঁজ করে দিয়েছি, যাতে করে কানেকশন দিতে সহজ হয়। এতে করে আলাদা কোনো তারের দরকার হয় না, আলাদা যে টুকরো তার কোনো দরকার হয় না, যে একটা বোর্ড থেকে আর একটা বোর্ডে কানেকশন করার জন্য। তো এবার আমি কানেকশন দেবো। কানেকশন দেওয়ার জন্য দুটি বোর্ডে যে সুইচের যে পোর্টটা আছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে লাল তারের যে জয়েন্ট, মাঝখানে যে জয়েন্টটা, সেটা আমি সুইচের এই পয়েন্টে লাগিয়ে দেবো, এবং যে লাল তারের যে অন্য প্রান্ত আছে সেটা আমি এই বোর্ডের সুইচের যে আরেকটা পয়েন্ট আছে উপরে, সেই পয়েন্টে লাগিয়ে দেবো। একইভাবে নিউট্রাল তারটাও আমি এভাবে লাগিয়ে দেবো। নিউট্রালের এক প্রান্তে যে তারের মাঝখানটা লাগিয়ে দেবো, এবং অন্য যে বোর্ডের নিউট্রালের সেম পয়েন্টে আমি লাগিয়ে দেবো। তো এভাবে আমি লাগিয়ে দিচ্ছি। লাগানোর পরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু এক হাত থেকে মোবাইল ধরে ভিডিও করতেছি, অন্য হাত থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো মোবাইল রেখে আমি কানেকশন দিয়ে আবার চলে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের কানেকশন শেষ। এই যে ফেজ তারটা এখানে লাগিয়েছি সুইচে, এবং অন্যটা লাগিয়েছি এই যে এখানে, এই যে সুইচে। ঠিক আছে, সুইচে লাগাইছি। আর এবার নিউট্রালটা এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে নিউট্রালে এটাই লাগিয়েছে, এবং অন্য একটা নিউট্রাল সেটা হচ্ছে আমি এখানে লাগাইছি। এই যে লেখা দেখতে পাচ্ছেন এন। ঠিক আছে, নিউট্রাল লাগিয়ে দেখতে পাচ্ছেন আমাদের এই বোর্ডটা লাগানো শেষ হয়ে গেছে অলরেডি। এখন দেখতে পাচ্ছেন এই যে বোর্ডটা সম্পূর্ণ রেডি ফর কাজের জন্য। এখানে আমি সুইচ অফ করলে কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে লাইটটা জ্বলতেছে, অর্থাৎ এখানে নিউট্রাল লাইনটা দেওয়া আছে। যেহেতু আমাদের এই সুইচটা একটা সুইচের মাধ্যমে চলে আসছে, তো ফেজ লাইনটা অফ আছে কিন্তু নিউট্রাল লাইনটা দেওয়া আছে, যার কারণে এলইডি বাতি হালকা একটু ভোল্টেজ পেলেই জ্বলে থাকে, সেজন্য হালকা হালকা করে জ্বলতেছে।
আবার এটা আমি দেখাই, এটাও কিন্তু হালকা হালকা করে জ্বলতেছে, কিন্তু এটা দিলে আপনি কোনো কাজে আসবে না, ঠিক আছে। আমি যখন সুইচটা অন করব তখন দেখবেন আরও বেশি আলো জ্বলবে। এবার এই যে ঢাকনাটা আমি লাগিয়ে দেবো। এখানে দেওয়ার পরে এটা হচ্ছে এটার জন্য লেগে গেল, চাপ দেওয়ার পরে হালকা করে চাপ দেওয়ার পরে লেগে গেল। এটা হচ্ছে এটার, দেখতে পাচ্ছেন। এটাও লেগে গেল, ঠিক আছে। এভাবে কানেকশন দিবেন। এবার এই যে তারটা চলে আসছে এখানে, এই যে হোল্ডারের সুইচটা আমি এবার এখানে অন করব, ঠিক আছে। এখানে অন করে দিলাম। অন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে হোল্ডার থেকে এখানে লাইন চলে আসছে। এখানে লাইন আগে যে মিটি করে লাইটটা জ্বলতো, এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে কত জোরে। এই যে দেখতে পাচ্ছেন পুরো ফুল বাতি জ্বলতেছে। এখন এটাও যদি আমি অন করি পুরো ফুল বাতি জ্বলতেছে। আপনি এখন এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। এখন চাইলে আপনি যদি মনে করেন এই বোর্ডে অনেক কিছু ইউজ করতেছেন, এটা আপনি যদি অফ করতে চান এবং এটা রানিং থাকবে, সেক্ষেত্রে এটা আপনি অফ করে দিতে পারেন, এখানে রানিং থাকতে পারে, ঠিক আছে। আবার এটা যদি অফ করতে চান, এটা অন করতে চান, কোনো সমস্যা নেই, এটা অন করতে পারবেন। তো জাস্ট বোর্ড হচ্ছে একটা, এটা হচ্ছে টু গ্যাং প্লাস্টিক বোর্ড। আর এটা হচ্ছে আপনার দুইটা ফ্রিজের সকেট। জাস্ট আমি এখানে হচ্ছে 6-9 ফুটের একটা ইয়া। তো দেখাচ্ছি এবার আমি কীভাবে কাজটা করি। দেখতে পাচ্ছেন আমি সবগুলো লাইন লাগিয়ে দিয়েছি। ওয়াইফাই লাইনটা কিন্তু ওপেন আছে। ওয়াইফাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়াইফাই কাজ চলতেছে, ঠিক আছে। পিসির লাইন অফ আছে। এখন এই পিসিতে আমি যখন এই সুইচটা অন করার সাথে সাথে কিন্তু আমার এই লাইনটা চলে আসবে। লাইনটা ওপেন করার সাথে সাথে সবগুলো লাইন চলে আসছে, ঠিক দেখতে পাচ্ছেন। এবার আমি যদি এটা অন করে দেই, সেক্ষেত্রে কিন্তু আমার লাইনটা ওপেন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অন করার সাথে সাথে পিসি অন হয়ে গেছে, সবগুলো ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে আপনারা এই কাজটা সহজেই করতে পারবেন। এবার আমি যদি সব লাইনগুলো অফ করতে চাই, সেক্ষেত্রে এখানে এই যে আমার এই সুইচটা, এটা যদি অফ করে দেয়, সেক্ষেত্রে দেখা যাবে আপনার এখানে ওয়াইফাই লাইন নাই, এখানে আমার ইয়ার লাইন নাই, অর্থাৎ মেইন লাইনটা নাই, ঠিক আছে। তো এইভাবে সুন্দর একটা কানেকশন আপনারা দিতে পারেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকুন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও পেতে চান, এবং চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে পরবর্তীতে নতুন নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ। টেক কেয়ার। আল্লাহ হাফেজ।